তো গাইস, ড্রিল মেশিন তৈরি করার জন্য আপনাদের এরকম একটি মোটর লাগবে, যেটা হচ্ছে টেবিল ফ্যানের মোটর। 100 টাকা করে নেবে আপনাদের কাছ থেকে। আমার বাড়িতে পুরনো ছিল, যার কারণে এটা একটু পুরনো দেখাচ্ছে। এটার শক্তি একটু কমে গেছে। আর হচ্ছে অবশ্যই এরকম ড্রিল চক লাগবে। এটা আপনার এরকম প্যাকেটও কিনতে পারেন বা এটা কাভারের বাক্সের ভিতরে আসে। এটা আপনার ধারাজে পেয়ে যাবেন। 100-150 টাকার মতো নেবে। আমি 120 টাকা দিয়ে কিনছিলাম। আর হচ্ছে এরকম একটি পুশ সুইচ লাগবে। আসলে এটা বানানোটা খুবই সহজ। আমরা এখন এটা যে বাক্স কাভারটা আছে এটা খুলে ভিতর থেকে যে ইয়েগুলো আছে, ড্রিল চকগুলো আছে, ওটা বের করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা দিয়ে হচ্ছে আপনার টাইট দিতে হবে। আর এটা হচ্ছে বড়টা, যেটা আপনার মোটরের সাথে লাগবে। আর এরকম 5টা মাথা আছে, 0.3 mm থেকে 3 mm পর্যন্ত আছে। তো আমরা বড়টা এখন আমাদের মোটরের সাথে লাগিয়ে নেব। এর জন্য উপরের ক্যাপটা আমরা প্রথমে খুলে নিচ্ছি। এরপরে হচ্ছে দুই পাশে দুইটা নাট আছে, নাট দুটো আমরা হালকা একটু ঢিল করে নিতে হবে। তারপরে এটার যে আপনার যে ছিদ্রটা আছে পিছনের দিকে, এটা আপনার মোটরের ভিতরে একদম যতটুকু ভিতরে যায় টাইট করে এটা ঢুকিয়ে দিতে হবে। তো ঢুকানোর পরে হচ্ছে আপনার যে এর সাথে যে একটা দিছে, স্ক্রু টাইট দেওয়ার জন্য দিয়েছে, এটার মাধ্যমে আপনার দুই পাশের স্ক্রুটা খুব ভালোভাবে টাইট করে দিতে হবে। এটা ঢিল হলে কিন্তু আসলে সমস্যা আছে, যখন আপনারা ড্রিল করবেন তখন ড্রিল থেকে এটা বের হয়ে আসতে পারে বা ঘুরে উল্টো ঘুরতে পারে। তো দেখেন আমি এটা খুব ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। তো টাইট দেওয়া আমাদের কিন্তু হয়ে গেছে। একদম ভালো করে দেখে টাইট দিয়ে নেবেন আপনারা। এরপরে হচ্ছে আপনাদের যে এটার ইয়েগুলো আছে, এই যে মাথার, তো দেখুন টাইট দেওয়াটা হয়ে গেছে। আমরা এখন মাথার যে এটা আছে ওটা আমরা লাগিয়ে নিচ্ছি। এরপরে আমরা এটার ভিতরে সুইচটা বসাবো। এর জন্য আপনারা সুপারগুলো আঠা বা গ্লুগানে আঠা ব্যবহার করতে পারেন। তো আমি গ্লুগানের যে আঠা আছে ওটা গলিয়ে লাগাই দেবো, কারণ আমার কাছে গ্লুগানের যে আঠা ওটা নাই। তো এর জন্য আমরা এখানে একটু গ্লুগানের যে আঠা আছে সেই আঠাটা দিয়ে আপনার যে আমাদের যে তাতাল আছে তাতালের মাধ্যমে এটাকে একটু গরম করে এখানে আঠা তৈরি করে নেব। তো দেখেন আঠাটা কিন্তু গলে গেছে এখানে। এরপরে হচ্ছে আমাদের যে সুইচটা আছে, সুইচটা আমরা এখানে খুব সুন্দর করে আঠার মাঝখানে বসিয়ে দেব। তো গাইস, এটা বসানো হয়ে গেছে আমাদের। এরপরে আমাদের যে দুটো তার আছে মোটরের সাথে, দেখতে পাচ্ছেন দুটো তার আছে, যে কোনো একটা তারকে আপনার এখান থেকে কেটে নিতে হবে। আর সুইচটা অবশ্যই আপনারা ভালো মতো এখানে বসায় নেবেন। এরপরে হচ্ছে আমাদের মোটরের যে তার দুটো কাটার কথা বলছিলাম, দেখেন একটা তার আমরা লাল তারটা কেটে নিচ্ছি এবং এখন লাল যে দুটো তার কাটছি তার দুটো সুইচের দুই মাথা আমাদেরকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করে দিতে হবে। তো অবশ্যই সাবধানের সাথে কাজ করবেন, কারণ যেহেতু নিখুঁত কাজ, হাতের ভিতরে তাপ লাগতে পারে। আর যদি কারো কাছে সোল্ডারিং আয়রন না থাকে তাহলে এখানে তারকে খুব টাইট করে আটকে দিতে পারেন। তো আমার কাছে যেহেতু সোল্ডারিং আয়রন আছে, আমি সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে দিচ্ছি। তো এই পাশেরটা আমাদের হয়ে গেছে দেখেন। এরপরে আমরা একইভাবে এই পাশে যে সোল্ডারিং আয়রনের ইয়ের মাধ্যমে আমরা তারটা লাগিয়ে দেব। যেহেতু সুইচের আপনার সারফেসটা নতুন, আমি ঘষে নিইনি, এর কারণে কিন্তু এই সোল্ডারিং হতে একটু কষ্ট হচ্ছে, কারণ সোল্ডারিংটা হতে চাচ্ছে না, রাং ছেড়ে দিতেছে এখান থেকে। হালকা একটু ঘষে সারফেসটা আছে যে মানে যে জায়গাটা আছে একটু খসখসা করে নিতে হয়। তো দেখেন আমাদের এটা প্রায় লাগানো শেষ। আর আরেকটা কথা, এটা চালানোর জন্য আপনাদের অবশ্যই 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই বা 12 ভোল্টের একটি ট্রান্সফরমার লাগবে, বা 12 ভোল্টের ব্যাটারি যদি হয় খুব সহজে চালাতে পারবেন। আমার 12 ভোল্টের ব্যাটারি আছে, তো ওটার মাধ্যমে আমরা চালাবো। তো দেখেন এটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমাদের সুইচ লাগানো শেষ। এখন হচ্ছে আমরা এটার মাধ্যমে ড্রিল বিট লাগাবো। আমার কাছে 3 mm এর একটি ড্রিল বিট আছে, ওটা আমরা লাগাবো। এখানে দেখেন যেটা 3 mm এর আছে সবচেয়ে বড় ছিদ্র, ওটা নিয়ে নিতে হবে এবং উপর দিক দিয়ে ড্রিল বিটের যে পিছনটা আছে এটা বসিয়ে এরপর হচ্ছে আপনার এটা ভিতরে লাগিয়ে দিতে হবে। এরপর উপর থেকে যে ক্যাপটা আছে সেটা দিয়ে টাইট করে দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, অবশ্যই এটা হাত দিয়ে যতটা সম্ভব টাইট করবেন। যদি হাত দিয়ে না পারেন তাহলে প্লাসের মাধ্যমে ধরে এটা টাইট করে দেবেন।
বারবার দেখে নেবেন, কারণ এটা যদি ঢিল হয়ে যায় তাহলে কিন্তু ড্রিল করার সময় আপনার এটা সমস্যা করবে, উল্টো প্যাচ কেটে বের হয়ে আসবে। এটা অবশ্যই আপনার খুব ভালো করে টাইট করে তারপরে লাগাতে হবে। তো দেখেন আমাদের কিন্তু এটা লাগানো শেষ, আমরা এটা লাগাই নিছি এবং সব কিছু কমপ্লিট। তো দেখেন এখন আমাদের এটা হচ্ছে, আমরা 12 ভোল্টের যে ব্যাটারি লাইন আছে আমার কাছে, 12 ভোল্টের ব্যাটারি লাইনের মাধ্যমে আমরা এটাকে এখন লাইন দিয়ে দেবো। এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি থেকে আমার যে তারটা আছে সেটা অবশ্যই প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস, মানে লাল তারের সাথে লাল তার এবং কালো তারের সাথে কালো তার আপনারা লাগাই দিবেন। উল্টো ঘুরলে কিন্তু ড্রিল হবে না, কখনোই ড্রিল হবে না। গাইস, এখানে আমি তাড়াতাড়ির জন্য সরাসরি তার জোড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার সুন্দর করে কোনো একটা প্লাগের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে আপনারা এটা কিন্তু ড্রিল করে নেবেন। তো আমাদের লাইন দেওয়াতে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘুরছে। প্রথমে আমরা একটা প্লাস্টিক নেব, এটা হচ্ছে প্লাস্টিকের একটা শিট, এটা মোটামুটি অনেক মোটা, এটা আমরা ড্রিল করে দেখব কীরকম ড্রিল হয়। তো দেখুন এটা কিন্তু খুব সহজে ড্রিল হয়ে যাবে, আমরা এখানে চাপ দিব না, খুব সহজে উপরে ধরে রাখবো। দেখুন এটা ড্রিল হয়ে গেছে। এরপরে আমরা এটার আরেকটা ছিদ্র করব। এরপরে আমরা স্টিলের যে শিট আছে, স্টিলের একটা শিটও আপনাদের কিন্তু আমি ছিদ্র করে দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সহজে এটা ছিদ্র হয়ে যাচ্ছে। তো দেখুন এটা এখানে আসলে ধরার বেকারতার কারণে কিন্তু আপনার পিছলে যেতে পারে। তো দেখেন আমরা এখন এটা ছিদ্র করে নিচ্ছি খুব সহজে এবং খুব দ্রুত, কিন্তু এটা ছিদ্র হয়ে যায়। আগে বলছি মোটরটা কিন্তু পুরোনো ফ্যানের, আপনারা যদি নতুন মোটর নেন 100 টাকা দিয়ে, সেটা কিন্তু আরও অনেক শক্তিশালী এবং ভালো মতো কাজ করবে। তো আমার মোটরটা পুরোনো হওয়ার কারণে কিন্তু আমার একটু কষ্ট করতে হচ্ছে। তো গাইস, কেমন লাগলো ভিডিওটি? আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাই দেবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আরেকটি কথা হচ্ছে, আমাদের চ্যানেলে যদি 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয় তাহলে আমরা একটা গিভওয়ে করতে যাচ্ছি। আমাদের 9,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর মাত্র 90টা সাবস্ক্রাইবার লাগে। আর 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমরা 1,000 টাকা গিভওয়ে করবো। সেটা হচ্ছে 3 জনকে আমরা 1,000 টাকা দেবো। সেটা হচ্ছে প্রথম জন সে পাবে হচ্ছে 500 টাকা, আর যে দ্বিতীয় হবে সে পাবে 300 টাকা, এবং যে তৃতীয় হবে সে হচ্ছে পাবে 200 টাকা। আর আর গিভওয়ে করার জন্য আমরা একটা স্পেশাল ভিডিও তৈরি করব আমাদের চ্যানেলে। সেই ভিডিওতে আপনারা আমরা যে ইনফরমেশনগুলো চাবো সেই ইনফরমেশনগুলো আমাদের যে ভিডিও আছে সেই ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে আপনাদের দিয়ে দিতে হবে, এবং সেখান থেকে আমরা অনলাইনে লটারির মাধ্যমে হচ্ছে 3 জন বিজয়ী ঘোষণা করে দেব। এর পরবর্তীতে আপনারা কী ভিডিও চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং আপনাদের কী ভিডিও দরকার সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমরা আরও ভালো ইনফরমেশন পাবো, কী ভিডিও আপনাদের জন্য তৈরি করলে ভালো হবে, আপনাদের ভালো লাগবে সেটাও আমরা বুঝতে পারবো।